নমস্কার বন্ধুরা, উত্তরা কিচেনে সবাইকে স্বাগত। নতুন বন্ধু পুরান বন্ধু সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। আজকে শেয়ার করব দেখুন সিম। দেখুন সিম মাঠ থেকে এনে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আজকে করব সিম ভর্তা। গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, কড়াইটা বসিয়ে দিলাম। প্রথমে দিয়ে দেব কড়াইতে জল। জলটা ফুটে উঠছে, দিয়ে দিচ্ছি টমেটো আর সিমগুলো সবই ঢেলে দেব। এমন পরিমাণে জলটা দিতে হবে যাতে জলটাও শুকিয়ে যায়, সিমটাও সেদ্ধ হয়ে যায়। দিয়ে দেব লবণ, একটু ঢেকে দিচ্ছি। চাপাটা তুলে নিচ্ছি। দেখো একদম জলটা শুকিয়ে গেছে, সিমও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। দেখুন শুকনো গলায় আজকে একটু ভেজে নেব জিরা, 4-5টা এলাচ আর আদা তেজপাতা, এগুলো একটু শুকনো গলায় ভেজে দিচ্ছি। জিরাটা সুন্দর করে ভেজে নিয়েছি, এখনই নামিয়ে নেব। আজকের সিম ভর্তাটা সাদা তেলেই করব। দেখুন সাদা তেল দিয়ে দিচ্ছি। আজকে ভেজে নেব শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন। রসুন কাটা একটু ভেজে নেব। রসুনও তুলে নিচ্ছি এইভাবে। ফোড়নে দিচ্ছি কটা কালো জিরে। এই কালো জিরে দিয়ে সিম ভর্তাটা খেতে দারুণ হয়। বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করছে, প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেখা শুরু করবে। আদাটা সুন্দর দেখুন একদম লাল করে ভেজে নিয়েছি, একদম কড়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ। আমি 2টো পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা অনেক ভাজা হয়ে গেছে, একদম কড়া করে ভাজার দরকার নেই। এই দেখুন এই যে লঙ্কা আর পেঁয়াজ, যেতে দেবো একটু সামান্য লবণ, ভালো করে মেখে নিচ্ছি। সিমও ভালো করে এইভাবে চটকে নেব। এই দেখুন এর খোসাটা ছাড়িয়ে ফেলেছি। আর এইভাবে সিম ভর্তাটা জমে যায় দুপুরে গরম ভাতে। দিয়ে দিচ্ছি সমস্ত সিম, ঢেলে দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ি, লবণ তো দিয়েই দিয়েছে। চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর এই যে মশলাটা বেটে নিয়েছি, আদা ভাঙা করে নিয়েছি, এটা একটু দিয়ে দিলাম। দারুণ টেস্ট হয়।
হয়ে আসছে প্রায়, জলটা অনেক শুকিয়ে গেছে। এখন এই যে মাখাটা মেখে রেখেছি এটা এখন দিয়ে দেবো। এইভাবে একবার ভর্তা বানিয়ে খাই দেবেন। ভর্তা বানাতে সবাই পারে, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। এক চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি, আর এই ঘিটা দেওয়ার পরে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নিচ্ছি।